হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু শাওশান কিচেন অ্যান্ড ব্লগস। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা শাহি রোস্ট তৈরি করব। তো এখানে আমি অলরেডি মোরগটাকে ভালো করে কেটে নিয়েছি। একটা মোরগকে 4টা ভাগ করেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনি রোস্টের মশলা যেটা, ওটা আমি ইউজ করব। এখানে আছে আমার মরিচ, তেল, আদা বাটা, লেবুর রস, এখানে টুকরো করা লেবুর রস, কিশমিশ, লবণ, পেঁয়াজ, তারপর সব ধরনের মশলা রাখা আছে। টক দই নিয়েছি, সস নিয়েছি, তারপর হচ্ছে এখানে পাপরিকা পাউডার আছে, আমি ঘি একটু অল্প ইউজ করব, আস্ত কাঁচামরিচ, আর হচ্ছে আপনার অয়েল। তো এই সবগুলো উপকরণ আমি এক এক করে দিব। প্রথমে আমি আদা আর লেবুর রস দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এখানে মরিচের গুঁড়া দিচ্ছি, 2 টেবিল চামচের মতো দিয়েছি, কারণ আমি একটু ঝাল করব। আর হচ্ছে আপনার হলুদ দিয়েছি 1 চা চামচের মতো। তো আমি এগুলো ভালো করে মিক্সড করে, এখন লবণ দিব, এগুলো ভালো করে মিক্সড করে আমি ডুবো তেলের মাঝে ভালো করে রোস্টটাকে ভেজে নেব। আর আদা আর লেবুর রসটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 10 মিনিটের মতো। তো এখানে আমি একটা প্যানের মাঝে তেল গরম করে নিয়েছি। এখন আমি রোস্টগুলোকে ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। রোস্টগুলো ভেজে করলে রোস্টের কালারটা অনেক সুন্দর আসে। তারপর হচ্ছে আপনি যে রোস্টটা ভুনা করবেন তখন মানে রোস্টের ভিতরে মশলাটাও সুন্দর করে ঢুকবে। আর আদা আর লেবু দিয়ে আপনি যদি 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রাখেন, সেক্ষেত্রে আপনার মানে চিকেনটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে, চিকেনের ভিতরে একটা ফ্লেভারও থাকবে, খুবই মজা লাগে। তো এক এক করে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি যেটা করব, একটা বাটিতে যা যা মশলা দিব সবগুলোকে আমি এখানে দিয়ে দিব, একসাথে মিক্সড করে নেব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, আমি রসুন দিচ্ছি 2 টেবিল চামচ, তারপর এখানে আমি আদা দিব 1 টেবিল চামচ, এখন দিব হচ্ছে আপনার মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, আর একটু অল্প দিচ্ছি। যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে আর একটু বেশি দিতে পারেন, বা যারা কম খান তারা কম দেবেন। জিরার গুঁড়া দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচ, রোস্টের মশলাটা আমি 2 টেবিল চামচ দিচ্ছি। তারপর এটা হচ্ছে বাকরের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, আর হচ্ছে আপনার এখানে হলুদ দিয়েছি, হালকা একটু হলুদ দিয়েছি, বেশি না, কারণ হচ্ছে আমি ভাজার সময় কিন্তু দিয়েছি, সো এত বেশি দিতে হবে না। এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি লবণ দিয়ে দিলাম, লবণ আমি পরে আবার অ্যাড করব, কিন্তু এখন একটু সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এটাকে আবার ভালো করে মিক্সড করে নেব। টমেটো সসটা দিচ্ছি, টমেটো সসটা হচ্ছে আপনার যতটুকু আপনি খেতে পারেন, মানে সুইট বা একটু কম সুইট চাচ্ছেন সেক্ষেত্রে আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি, আপনি চাইলে একটু কম বেশি দিতে পারবেন। টক দই দিচ্ছি আমি একটু বেশি, টক দই আমি 4 টেবিল চামচের মতো দিয়েছি। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি করে করা যায়, যদি আপনার রোস্টগুলো ভেজে রেখেও দেন ফ্রিজে, আপনি পরে যে কোনো সময় মশলা করে আপনার রোস্টগুলোকে ভেজে নিতে পারবেন, আর বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এটা কালারটাই এখন চেঞ্জ হয়ে গিয়েছে। সো যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি আমার ভিডিওটা কেমন হয়েছে, আর সবাই আমার রেসিপিটার পাশে ট্রাই করে দেখবেন। আর যারা আমাকে এখনও সাপোর্ট করছেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন। এখানে আমি এখন তেল গরম করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব, বাদামি কালার পর্যন্ত অপেক্ষা করব। সেটা বাদামি কালার হতে গেলে একটু সময় লাগবে, আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর হচ্ছে
বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি যে মশলাটা তৈরি করেছিলাম ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর মশলাটা দেওয়ার পরে দেখতে পারবেন যে এটা কী ধরনের একটা চেঞ্জ আসে, কারণ হচ্ছে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি অলরেডি। আর মশলাটা এখন কষাবো, তো অলরেডি তেলটা উপরে ওঠা শুরু হয়েছে। তো এটা কষাতে কষাতে অনেক সময় লাগবে, আমার 20 থেকে 25 মিনিটের মতো আমি কষিয়েছি। এর মাঝখানে আমি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ যেটা, আমি ওটা দিয়ে দিয়েছি। সো এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি এখন চিকেনটা দিয়ে দেবো, কারণ হচ্ছে চিকেনের ভিতরে মশলা ঢুকতে হবে, তাই আমি একটু চিকেনটা দিয়ে আবার কষাবো। চিকেনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন, যেহেতু আমরা ফ্রাইডেতে মজার কিছু খেয়ে থাকি, ডিফারেন্ট কিছু খেতে চাই, সেক্ষেত্রে আপনারা এই রেসিপিটা বাসায় তৈরি করতে পারবেন। বড়রাও পছন্দ করবে আর বাচ্চারাও পছন্দ করবে। এটা চাইলে আপনি নর্মাল রাইস দিয়েও খেতে পারেন, আবার পোলাও দিয়েও খেতে পারবেন। এখন আমি সামান্য একটু ঘি দিচ্ছি, চাইলে আপনারা বাটারও দিতে পারেন। ঘিটা দেওয়ার কারণে এটা ফ্লেভারটা আরও বেশি উঠে আসে। কিন্তু আমি ঢাকনা দিয়ে ঘুরে দিচ্ছি, আর কিছু করব না। আর লাস্টে হচ্ছে আমি ব্ল্যাক পেপার দিচ্ছি অল্প পরিমাণে। সো আমার রোস্টের কালারই ডিফারেন্ট হয়ে গিয়েছে, আর অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার রোস্টটা তৈরি হয়ে গিয়েছে, আর যেহেতু আজকে ফ্রাইডে, তো আজকে ফ্রাইডে রেসিপি রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক চ্যানেলও আছে, শাওশন কিচেন, তো ওইখানেও আপনারা লাইক অ্যান্ড কমেন্ট করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।